সো ভিউয়ার্স, আমি যে প্রবলেমটি ফেস করেছিলাম এই K9 35 এই মাইক্রোফোনটি মানে ইউজ করে। সো এটা হচ্ছে রেকর্ডিং এ যখন আমি ফোনের ডিফল্ট রেকর্ডার রয়েছে, লাইক আমি আপনাদের দেখাই। সো আমরা এই রেকর্ডার দিয়ে রেকর্ড করলে সবকিছু ঠিকঠাক ছিল এবং সাউন্ড কোয়ালিটি বেশ সুন্দর পাওয়া যাচ্ছিল। কিন্তু আমরা যখন আমাদের ফোনে ক্যামেরা দিয়ে রেকর্ড করতেছিলাম, ভিডিও রেকর্ড করতেছিলাম, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই মাইক্রোফোনটি কোনো সাউন্ড আমাদের দিচ্ছিল না। সো এটির জন্য যাদের Oppo ফোন রয়েছে তাদের জন্য অবশ্যই যেটি করতে হবে সেটি হচ্ছে আপনাদের সেটিং এ যাবেন। সেটিং এ যেয়ে জাস্ট লিখবেন ওটিজি। দেন আপনাদের ওটিজি কানেকশন চলে আসবে। ওটিজি কানেকশন চলে আসার সাথে সাথে এখানে দেখছেন যে ওটিজি কানেকশনটি আমি অন করেছি। এই প্রবলেমটি ফেস করার পর মানে সমাধান করার জন্য। এটি যখন অন করেছি তখন আমার সকল ভয়েস আমি পাচ্ছি। সো এটা আপনাদের অন থাকবে, জাস্ট আপনারা এটা অন করে দিবেন। দেন যেটি করবেন সেটি হচ্ছে আপনাদের ফোন চলে আসবেন। চলে আসার পরে দেখবেন যে এখানে আপনার ভাইব্রেশন নামে একটি অপশন পেয়ে যাবেন। জাস্ট আপনাদের সেটিং এ পাওয়ার সুবিধার্থে আমি এটি দেখাই দিচ্ছি। এখানে জাস্ট ভাইব্রেশন ক্লিক করে ধরে রাখবেন, ট্যাপ করে ধরে রাখবেন। দেন আপনাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলেই দেখতে পাবেন যে অ্যাডভান্স সেটিং। সো এই যে অ্যাডভান্স সেটিং, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে ডিফল্ট রেকর্ডার। সো এখানে আপনাদের অটো সিলেক্টের এই অপশনটি সিলেক্ট করা থাকবে। অটো সিলেক্টেড সেম এইভাবে থাকবে। জাস্ট আপনারা ডিফল্ট রেকর্ডারে ক্লিক করবেন, দিয়ে অ্যাড অন এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের কাজ ওকে হয়ে যাবে। দেন তারপরে আপনারা আপনাদের ভয়েস রেকর্ড করলে ভিডিও ক্যামেরা দিয়ে আপনাদের ফোনের যে ডিফল্ট ক্যামেরা রয়েছে, সো আপনারা এই ক্যামেরা দিয়ে আপনাদের ভিডিওটা কিন্তু রেকর্ড করতে পারবেন এবং ভয়েসটা এখান থেকে পেয়ে যাবেন। সো আশা করতেছি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজে গিয়ে ফলো করতে পারেন। আল্লাহ হাফেজ।